আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে একটা ওষুধ, মানে কফির জন্য আমরা কি খেলে কফটা খুবই দ্রুত চলে যাবে, আর সেটা হচ্ছে 100% গ্যারান্টি সহ। আমি আজকে যেটা বানাবো কফির সিরাপটা, মানে কফের জন্য যে সিরাপের মতো যেটা আমি বানাবো সেটা হচ্ছে এই যে আমি 3 টুকরো আদা নিয়েছি, এরকম পরিমাণে একটা পুরো লেবু নিয়েছি। এখানে আমি এইটায় 2 টেবিল চামচ মধু দেব আর আধা কাপ পানি নেব। এটাই হচ্ছে আমার আজকের রেসিপি কফের জন্য। আর এটা যদি দুই বেলা 2 টেবিল চামচ করে খাওয়া হয় তাহলে একেবারে মানে কফটা সাথে সাথে চলে যাবে 2 দিন খেলে। আমি 100% গ্যারান্টি দিয়ে এটুকু বলতে পারি। তাহলে প্রথমেই আমি যেটা করব সেটা হচ্ছে আমি এই আদাগুলোকে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি একেবারে ছোট ছোট পিস করে আমি ব্লেন্ডারে দেব, আর এই পানিটা দেব। এই দুটো প্রথমে ব্লেন্ড করে নেব। এগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি, আর আমি লেবুটাকেও আমি কেটে নিয়েছি। একটা লেবু, এখানে পুরো একটা লেবু। আর এই যে এই চামচ, টেবিল চামচ যেটা, সেটা দিয়ে আমি দুই চামচ আর কি আমি এখান থেকে মধু ইউজ করব। প্রথমে আমি যেটা করব, এখানে হাফ কাপ, আমরা যে চায়ের কাপটা খাই সে কাপটার আধা কাপ পানি আমি নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম ব্লেন্ডারে। এখন সব আদাগুলো আমি দিয়ে দেব। আদাগুলো আমি সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আদাগুলো দিয়ে আমি খুবই মিহি করে একটা ব্লেন্ড করে নেব, একেবারে ভালো করে এটা আমি ব্লেন্ড করে নেব। এটাকে যত পর্যন্ত সুন্দর করে মিক্স না হচ্ছে আমি তত পর্যন্ত এটা ব্লেন্ড করব। এখন আমি এটা ব্লেন্ডারে নিয়ে নিয়েছি, এখন এটাকে আমি ব্লেন্ড করব। আমি এখানে 30 থেকে 1 মিনিট এটাকে ভালো করে ব্লেন্ড করে নেব। আমার ব্লেন্ডটা হয়ে গেছে, এখানে দেখুন পুরো একেবারে মিক্স হয়ে গেছে, কোনো এখানে আদাগুলো নেই। আর এখন আমি যেটা করব, এটা আমি এখন এই যে চায়ের ছাঁকনি যেটা, সেটাতে আমি পুরো আদাটা আমি পুরোটাই আমি এখানে ছেঁকে নেব। এই যে এখানে আমি আদার রসটা পুরোপুরিভাবে একবারে ঠিক করে নিয়েছি। এই যে দেখুন, এটা ছোবা একেবারেই, এটা তার কোনো রস নেই, এটা আমি ভালো করে নিয়েছি। আর এই যে আমার একটা লেবু ছিল, সেটা আমি রস বের করে নিয়েছি এখানে। এখন এটা আমি এটার সাথে মিক্স করে দেব। মিক্স করার পর আমি এখান থেকে 2 টেবিল চামচ এখান থেকে আমি মধু ইউজ করব। এরকম আমি এই চামচের চায়ের যে বড় চামচটা আছে টেবিল চামচ, সেটার আমি 2 টেবিল চামচ আমি এখানে মধু দেব। মধু দেওয়ার পরে আমি এটাকে ভালো করে মিক্স করব। এখানে আমি 1 টেবিল চামচ দিয়েছি, আর 1 টেবিল চামচ আমি এই যে আরেক টেবিল চামচ নিয়েছি। এখন এটাকে আমি ভালো করে মিক্স করব। আর সত্যি এটা খুবই একটা উপকারী ওষুধ। আপনারা যখনই কারো কখনো কফ হবে, আপনারা এটা অবশ্যই বানিয়ে দেখবেন। আমি আমার বাচ্চাদের জন্য, এটা আসলে খুবই ঝাল হয় একটা এই ওষুধটা, যখন এটা গেলা হয় অনেক অনেক জলে, আপনার গলাটা অনেক জলে, কিন্তু বিলিভ মি অনেক উপকারী একটা। 100% কফ চলে যাবে আপনার যদি 2 দিন, অনেকের একদিনেই বা একবেলা খেলেই চলে যায়। আমি বলবো 2 দিন যদি খেতে পারেন, 2 বেলা করে 2 থেকে 3 চামচ, এটা আসলে এটা হার্বাল, তো এটা 2 থেকে 3 চামচ খেলেও কোনো অসুবিধা হবে না। এখন আমি এরকম একটা জার নিয়েছি, এই জারের মধ্যে আমি এই যে মিক্স যেটা করেছি সেটা আমি ভরে রেখে দেবো। এটা আমি 2 দিন পর্যন্ত আমার বাচ্চাকে খাওয়াবো। আমার ছেলে যেটা মেঝোটা, তার অনেক কফ হয়, এটা আমি ভরে রেখে দেই। যখনই ওর বেশি কফ হয় আমি 2 দিন এরকম খাওয়াই। আমার বড় ছেলে, আমার ছোট ছেলে, মেজো ছেলে সবাই এটা খায়। আমি এইভাবে করে রেখে দেই, ফ্রিজের ভিতরে রেখে দেব। ফ্রিজের ভিতরে এটা 3-4 দিন থাকবে, কোনো অসুবিধা হবে না। যখনই আপনার কফ দেখবেন তখন এই চামচটার 2 থেকে 3 চামচ যে কোনো একটা বাটিতে বা একটা কাপের মধ্যে নিয়ে 10 সেকেন্ড, অনলি 10 সেকেন্ড গরম করে মাইক্রোওয়েভে তখন খেয়ে ফেলবেন। অনেকের একবেলা খেলেই চলে যায়, আবার অনেকের 2 বেলা খেলে চলে যায়, অনেকের 2 দিনও লাগে। আমি রেকমেন্ড করব শুধু 2 দিন এটা যদি খেতে পারেন, যে কোনো কফ এটা চলে যাবে ইনশাল্লাহ। আমি এতটুকু গ্যারান্টি সহকারে বলতে পারি। তাহলে আজকে এই পর্যন্তই আমি আমার ওষুধের এই রেসিপিটা শেয়ার করলাম। আশা করি সবাই উপকৃত হবেন।